এখন মনে কর যে এই যে ঈদ গেল চাষ হ্যাঁ আমার 2 মেয়ে 1 ছেলে এরা তো যখন দরজার মধ্যে দাঁড়ায় কো বাবা কাপড় সুফার নাই আমি মাঠে যাবো কি এই প্রায় 15 দিন ধরে আমি কাম কাজ করি না ওখানে তো ডাইল ভাতে কিছু ব্যবস্থা করে দেন না গো এই চিন্তায় মনে কর যে আমি বাড়ি ছেড়ে নাই লাভ দুটা কথা কই এই ধরে দুটা চিন্তা ভাবনা করে কথা কই শুনে ব কেমনি কি করেন না লাফানে কি দেখবো আমি কি করবো এখন ঢাকা শহর তো লোকাতে আছে উভয় এটাই আছে এখন তো কেউ ভাই কোনো কাজ কাম তো করে আছে না তো বেকার আছে খুব ঢাকা তো লোকাতে আছে এখন আজকে ঈদের দিন আজকে যদি আমরা আবার কানা হাজা পাঠ করি তাহলে একজন টেহা দেবো টেহা দেবো দিলে আমরা ইটা ঠিক মতন প্লমানের কাপড় চোপড় বানা দিতে পারবো চল যাই চল চল দোস্ত তাই করে গে এই আর কথা না না পুলিশ আজকে দিন বই না কি বলেন দর দর করছিস না করি না কিছু হবো না আজকে সুতি কি সুরত আরাম না হেন তো হালাও বাবু আর কিছু হবো না ফকির মাছের ধরবো বলো এই ছোট হ্যাঁ তুই তো পুইরেন আমি তো বাপ সব কিছু জানি না হ্যাঁ এখন কোন রুটে বইলে ভালো টাকা কামাই করান যাব তো জানা আরে আছে ঢাকা আজিমপুর গুরুস্থানের সামনে মরিয়া হিসকানে গেছিলাম আমার টেয়া ঢেকেলা দিল ভাই বললা নিয়ে গাড়ি তুলে বললাম ওইটা 50 টাকা ভাড়া দিছি নামে বললাম এই শালা কই কি রে হ্যাঁ তো তো পুরা টাউট দেয়া যা তে চল আজকে যাই চল আঙ্গুর চাহিদাও মিটবো পোলাপানে হাসিও তাহলে চল সময় নষ্ট না করে জি রোডে ভালো ওই রোডে করি আর তুই হাজির হবি আবার জিগে আমি কানা হাজিলে আমার মাঝে ঠাউরি পাই না হ্যাঁ। এসা কেনা হাজি তাই হ্যাঁ তে নো যা আজকে শুরু করে দে চলুন যাই দিই চল ছোট এন্ট্রি করি এই লোক দূর দেখে তো ট্রেন খাওয়া না জয় কর এই দিবই বল এই এটা দিতে শালা যে কান্নাই হয়েছে শালা এই কর তোর তো চোখ তো বুঝা যা দেখতাম আর দেখা হাত না হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে শুনছো কিভাবে করে কোনদিন আমি বহি না আমার হিগে দে পরে চোখ কান্না কর হিগে দে আমার তো হিগাই দে চোখ মন যা তুমি আচ্ছা বমু কিভাবে করে বালা করে বহ কিভাবে করে বমু দেখাই দে এই যে পয়রে করে বসতে এব এরে হ্যাঁ এব এরে হ্যাঁ হ্যাঁ বইলাম এবার করে বমু হ্যাঁ আচ্ছা আর কি করবো আর যে চোখ মন যা হ্যাঁ মন দিলাম মন যা নালা নামনে তুমি ডাক দাও আর আমি সমানে কি কি ডাকলি কি কই ডাকলি ভাই আমারে যে যেন আছে আমি গরিব মানুষ অসহায় আমারে 2টা টাকা ভিক্ষা দেন ভাই আমি বাঁচাছি না আমার বউগুলো বন্ধ করে খান না ভাই আমার ভিক্ষা দেন আচ্ছা ঠিক আছে শুনো এবার বলে দিব ভিক্ষা হ্যাঁ হ্যাঁ দিব মানে আচ্ছা তাহলে ঠিক আছে আমি এটা গাইরে আল্লাহ দিব আল্লাহ দিয়ে মানুষ ঠিক আছে কিন্তু শুরু করে দিই বাইরা বাইরা বোনেরা ভাই আমার অন্ধ মানুষে 2টা টাকা দেন আমি যেগুলো 2টা টাকা দিয়ে আমার পেটটা চলে যাবে বাবা আমি একটা অন্ধ মানুষ ভাই আমারে কিছু দিলাম ভাই আমি অন্য মানুষ ভাই কিছু দেই না ভাই সাহায্য করে যান একটু একটু সাহায্য করে যান ভাই ভাই আমার একটা টাকা দেন ভাই ছোট রে এই ছোট হ্যাঁ ওটা শিখো কে? বলছি বলছি এ ভাই আস্তে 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 মাঝে উনবো তো দিছে না প্লেনের কি করবি এই আর কিছু না তাড়াতাড়ি করো বাবা রে বাবা আমি অন্ধ আমি আন্দা আন্দা আমি আমার কিছু দাদা কিছু সাহায্য করেন বাবা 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 এই তুই সরে আছিস মু আজকার কি করব না বেলা গেছে গা চল কা খাই গে আসলে তাই আজকে যা সাকাবারি জমা আজকে আগে তো তে তো অনেক হয়ে গেছে গা না এটা হাইডে গুন্ডা দছে দি গুন্ডা দে 1 2 3 ভাই 5000 টাকা হইছে ভাই 5000 টাকা আজকে বেশি হইছে ভাই আগে প্রতিদিন এই ব্যবসা কর লাগবো চল চল তো তাই করে যাই
চল একটু চা খাই গে যা। হ্যাঁ